হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি সিলিং ফ্যানের ভিডিও দেখাবো। এই সিলিং ফ্যানের সমস্যা হচ্ছে সিলিং ফ্যান সুইচ যখন দেওয়া হয় তখন ক্যাচ ক্যাচ করে একটা শব্দ হয়, যেমন আস্তে আস্তে অনেক শব্দ বাড়ে। তো কাস্টমার নিয়ে এসেছে, আমরা এখন খুলে দেখব। আমরা প্রথমত পাতাগুলো খুলে নিচ্ছি, ব্লেডগুলো খুলে নিয়ে তারপর আমরা চেক করব আসলে কি সমস্যার কারণে এই প্রবলেমটা, এই সাউন্ডটা আসতেছে। তো এখন আমরা প্রথমত একটু ঘুরিয়ে দেখছি, এভাবে কোনো সাউন্ড হয় না, কিন্তু যখন হাত দিয়ে নাড়াচাড়া করা হয় তখন দেখা যায় হালকা হালকা একটু শব্দ করে, মানে রোটর থেকে একটা প্রবলেম মনে হচ্ছে। তো আমরা চেক করে দেখতেছি আসলে কি প্রবলেম। প্রথমে মার্কিং করে নিচ্ছি, তারপরে মার্কিং করে কিছু তেল দিয়ে নিচ্ছি যাতে নাটগুলো সুন্দরভাবে খুলে যায়, এবং কি ফ্ল্যাট স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা খোলার চেষ্টা করছি। তো চেষ্টা করে অনেক ফ্ল্যাট স্ক্রুড্রাইভারের সাহায্যে হালকা হালকা করে টোকা বাড়ি দিতে হচ্ছে, কারণ অনেকগুলো নাট জাম বেজে গেছে যা খুলতে চাচ্ছে না, যার কারণে এক কোণা করে হালকা হালকা টোকা বাড়ি দিয়ে নিচ্ছি, যার সুবাদে খুলতে যাতে সহজ হয়। তো এখন আমরা নাটগুলো খুলছি এক এক করে। এখানে তিনটি নাট রয়েছে, এই তিনটি বডির সাথে লাগানো আছে। এই বডির নাটগুলো আমরা খুলে ফেলতেছি, যার কারণে ফ্যানটি সহজে খোলা যায়। নাট তিনটি খুলে নিলাম, এবং কি এই তিন নাটের মধ্যে একটি নাট নিয়ে আমরা একটু মেপে দেখব। লম্বা একটি নাটের মতো সিস্টেম করতেছি আমরা। লম্বা এই নাটটি আমরা লাগানোর উদ্দেশ্য হলো যাতে আমরা হাতুড়ি দিয়ে বাড়ি দেব অথবা কোনো কাঠের টুকরো দিয়ে বাড়ি দিতে পারি ফ্যানটি খোলার জন্য। এখন আমরা বার্নার টর্চের মাধ্যমে হিট দেব। হিট দিয়ে বডিটুকু যাতে গরম হয়, গরম হলে আস্তে আস্তে জিনিসটা প্রসারণ হয়, প্রসারণ হলে দেখা গেছে তাড়াতাড়ি খুলে যায়। সহজে খোলার জন্য এই টিপসগুলো আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন টর্চ লাগিয়ে নিচ্ছি। এখন আমরা এই টর্চটি সেট করে আগুন জ্বালিয়ে নেব একটি গ্যাস লাইটারের মাধ্যমে। আগুন জ্বালিয়ে নিয়ে আমরা হিট করছি। বডিটি ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন। এক জায়গায় হিট দিলে অনেক সময় বিভিন্ন কালার দেখা যায়, পরবর্তীতে খারাপ দেখা লাগে, দেখতে খুব বিচ্ছিন্ন লাগে। তো এখন আমাদের হাতের টুকরো দিয়ে আস্তে আস্তে আমরা টোকা বাড়ি দিচ্ছি। এই দেখছেন খুলে গেছে। এখন আবার খুলে নিচ্ছি নাটগুলো। লম্বা যে এই বোল্টগুলো আমরা খুলে নিই। এখন বডিটি আসলে হাউজের সাথে কিছুটা নাড়াচাড়া করছে, এটাও একটা সমস্যা। এবং আরেকটি সমস্যা আমরা পেয়েছি, যেটা হলো বেয়ারিং আটকে গেছে। অটোমেটিকলি শেফটির সাথে যা লাগানো থাকার কথা সেটি নেই, বডিতে চলে এসেছে অটোমেটিক। তো এখন ঘুরিয়ে দেখছি কোনো সাউন্ড আছে কিনা। কোনো সাউন্ড তেমন একটা নেই, কিন্তু হালকা একটু গসতেছে। রুটরের বডিটুকু আমরা চেক করে নিচ্ছি, রুটরে আসলে কোনো জাম বাজছে কিনা। না, রুটরেও তেমন একটা কোনো জাম নেই। এখন আমরা হালকা বাড়ি দিয়ে নিচ্ছি যে রুটরটাকে কোনো সমস্যা আছে কিনা। না, রুটরে কোনো ঝামেলা আমরা পাইনি। রুটর চেক শেষ। বেয়ারিংটুকু আমরা বসিয়ে চেক দিব যে আসলে শেফটির সাথে ঠিকভাবে বসে কিনা। তো আমরা একটি কাঠের টুকরো দিয়ে হালকা করে লাগিয়ে নিয়েছি। এই দেখুন খুলে আসছে অটোমেটিক, হাতে টান দিলেই খুলে যাচ্ছে, যার কারণে ফ্যানটি সাউন্ড হওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমরা আবারও লাগিয়ে নিচ্ছি দেখছি বেয়ারিংটি কি অবস্থা, আবারও খুলে যায় কিনা। আবারও খুলে যাচ্ছে,
তার মানে শেফট ক্ষয় হয়ে গেছে। এখন কাস্টমার বলতেছে ভাই আপাতত কয়েকদিন চলার জন্য ব্যবস্থা একটা কিছু করে দেন। আমিও আপাতত কিছু কাজ করতেছি, কিন্তু এটা আসলে সাময়িকের জন্য পাঞ্চ করে আমরা এই কাজটি করে দেই ব্যারিংটি আটকানোর জন্য। তো আমিও পাঞ্চিং করা শেষ করলাম। এখন আমরা ব্যারিংটুকু আবারও বসিয়ে নিচ্ছি, আমরা কাঠ দিয়ে আবারও বসিয়ে নিচ্ছি। আপনারা সকলেই কাঠ দিয়ে বাড়ি দিবেন, হাতুড়ি দিয়ে হালকা করে টোকা দিবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে ব্যারিংটু লেগে গেছে। এমনকি খুব সতর্কতার সহিত বাড়ি দিতে হবে, আর না হলে মোটরের ফ্যানের কয়েল আছে, কয়েলে অনেক সময় বডি হয়ে যায়। আস্তে আস্তে বাড়ি দিতে হবে। এবং আমি কিছু অয়েল দিয়ে নিচ্ছি যাতে ব্যারিংটুকু সব মসৃণ পিচ্ছিলভাবে বডির সাথে অ্যাড হয়ে যায়। এবং সাথে আমি রোটর যে আছে, রোটরটিকে আমরা একটি কাঠের টুকরো দুইভাবে দূরে উপর থেকে মিডল বরাবর একটি বাড়ি দিয়ে নিয়েছি। তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা বডিটি লাগানোর চেষ্টা করছি। আমরা বডি লাগিয়ে নাটগুলো লাগাবো সমানভাবে, মার্ক যেভাবে করছিলাম মার্কার পেন দিয়ে, সেই মার্কার পেন অনুযায়ী, মার্কার পেনের যে দাগ আছে দাগ অনুযায়ী আমরা কাজ করছি। এখন আবার আমরা নাটগুলো লাগিয়ে নিলাম। তিনটি লম্বা যে বোল্ট, অনেকে বোল্ট বলে অনেকে নাট বলে, যে যেভাবে চিনেন। অরিজিনাল নাম আসলে বোল্ট। তো বোল্টগুলো আমরা লাগিয়ে আমরা আবার হিট করছি সমানভাবে, চতুর্থ সাইডে হিট করছি। হিট দিয়ে আমরা বডিটি যাতে আস্তে করে লেগে যায়, এই দেখেন হালকা করে লেগে গেছে। এবং আমরা নাট বোল্টগুলো খুলে দিয়ে আবারও বডির সাথে যে অরিজিনাল নাট বোল্ট ছিল বোল্টগুলো আমরা লাগিয়ে দেব। তো এখন আমরা সমানভাবে বসিয়ে নিচ্ছি একটি দুটি কাঠের টুকরো মাঝখানে, যাতে সমানভাবে, কিছুটা হিটের কারণে অনেক সময় নাড়াচাড়া খেয়ে রুটল আলাদা হয়ে যায়। যাতে এরকম না হয়, এই সমস্যা যাতে না আসে, তার জন্য আমরা কাঠের টুকরো দিয়ে সমানভাবে বসিয়ে নিয়েছি ফ্যানটিকে। এবং কি বোল্টগুলো আমরা লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। বোল্টগুলো সমানভাবে টাইট দিয়ে নেবেন, আস্তে আস্তে করে হালকা হালকা সমানভাবে টাইট দিয়ে বডিতে বসিয়ে নিচ্ছি। এখন আমি ঘোরাচ্ছি, কোনো সাউন্ড নেই, খুব ভালোভাবেই ঘুরছে। এখন আমরা ফ্যানটি সিরিজ লাইনের মাধ্যমে চেক করে দেখব আসলে কোনো সাউন্ড আসে কিনা। তো আমরা এখন চেক করছি, এই দেখেন সিরিজ লাইনের মাধ্যমে আমরা চেক করব, কিন্তু কোনো সাউন্ড নেই। ইজিলিভাবে করতেছে, কোনো সাউন্ড নেই, এমনকি কোনো জামও নেই, আটকেও পড়তেছে না, খুব সুন্দরভাবে ঘুরছে। কিন্তু এটা সাময়িক কাজ, আসলে এভাবে খুব বেশি দিন ফ্যানটি চালাতে পারবে না। তো আমার কাছে কাস্টমার যেভাবে বলেছে তার জন্য আমি আপাতত এই কাজটি করে দিলাম। তো আসলে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাওয়ার জন্য দুঃখিত। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।